লোকের ইচ্ছা আছে ট্রাক্টর গাড়ি কিনবে। এই ট্রাক্টর গাড়ি কেনার আগে একটা কথা বলে দিই ভাই, এই গাড়ি কিনলে অনেক ধৈর্য ধরতে হবে ভাই। সকালে তুমি ফুল ট্যাঙ্ক তেল নিয়ে আসবা তোমার নিজের টাকা দিয়ে, এবং বিকেলে তোমাকে পকেট খালি নিয়ে বাড়িতে যেতে হবে। সেই টাকা তুমি ধীরে ধীরে পেয়ে যাবা, 5-6 মাস বা বছর খানিক লাগবে। এবার তুমি ডিসাইড করো যে তুমি এই গাড়ি নিবা কি নিবা না। দূর থেকে তো সব ব্যবসায় ভালো লাগে, তবে ব্যবসাটি করার আগে ব্যবসার ভেতরে একবার ঢুকে দেখো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।